একদিন ছেলেটি মোবাইলে গেম খেলতে খেলতে হঠাৎ খেয়াল করলো পরিবারের সবার হাতে একটা করে মোবাইল, আর সবাই যেন মোবাইলে ডুবে আছে। কেউ কারো ভালো মন্দের খোঁজও নিচ্ছে না। ভাবতে ভাবতে ছেলেটির হঠাৎ মনে পড়লো যখন সবার হাতে হাতে মোবাইল ছিল না, তখন পরিবারের সবাই মিলে একসঙ্গে খেলে ধুলে হাসি ঠাট্টা করে কি সুন্দর দিনগুলো কাটতো। কিন্তু এখন আর সেসবের সময় কই, সবার হাতে হাতে একটা করে মোবাইল আর সবাই মোবাইলে চোখ বুজে আছে। এরপর ছেলেটি নিজের মোবাইলটা টেবিলে রেখে একটা ফুটবল নিয়ে সবাইকে ডাকতে লাগলো। বলল, এই দেখো ফুটবল, চলো সবাই চলে এসো খেলবো। পরিবারের সবাই তাকে দেখলো কিন্তু কেউই পাত্তা দিল না, কারণ ফুটবল খেলায় রুচি নেই যে কারোর। এরপর ছেলেটি মন খারাপ করে সেখান থেকে চলে গেল। বন্ধুরা, তোমরা একটু আমাকে কমেন্ট করে চুপি চুপি জানাও দেখি তোমরা ক ঘন্টা করে মোবাইল দেখো।